এটা হচ্ছে নিসান টয়োটা ভার্সা। এটার প্রবলেম হচ্ছে কালকে রাতে এটা হিট আপ হয়ে গেছিলো, প্রায় একদম হারারা ফুল, মানে হচ্ছে ফুল হিট হয়ে গেছিলো। পরে এটা ব্রেকডাউনে করে গ্যারেজে নিয়ে আসছে। ওকে, সো গাড়ি স্টার্ট দেওয়ার পর প্রথম হচ্ছে গাড়ির রেডিয়েটার ক্যাপ খুলে চেক করলাম যে হচ্ছে গাড়ির হেডের কী অবস্থা। তো পানি আপনার বাইরে মারতেছিল না, হেডের অবস্থা মোটামুটি ভালোই বোঝা যাচ্ছিল। তারপরে একটু ভালোভাবে চেক করার জন্য মিনিফুল খুললাম, এবং এটা হচ্ছে গাড়ি মিসিং ছিল। সকাল থেকে গাড়ি 2-3 বার স্টার্ট দিছি, গাড়ি মিস ফায়ার করতেছিল। তো পরে চেক করলাম যে মানে চিন্তা করলাম যে হয়তো কয়েল খারাপ হবে, আর যদি কয়েল খারাপ না হয় তাহলে হেড চেক করব। দুইটা জিনিস একসাথে চেক করব, প্লাগ চেক করব। প্লাগ দেখলে কয়েল বোঝা যাবে, যেহেতু এটা নিসান টিটা গাড়ি। এই যে এটা হচ্ছে নিসান টিডা অথবা ভার্সা, দুইটাই সেম মডেলের গাড়ি। এটার প্লাগ খুলতে হলে মিনিফুল খোলা লাগে। সো এটা মিসিং ছিল, সেজন্য আগে চেক করলাম যে হচ্ছে মিসিং কি হেডের জন্য হচ্ছে নাকি কয়েলের জন্য হচ্ছে, সেজন্য হেড এই মিনিফুলটা খোলা। তো এই যে আমরা এখান থেকে প্লাগগুলো এখন বের করে নিছি। বের করে নেওয়ার পরে এই যে এগুলো, এটা হচ্ছে হেড প্রেশার গ্যাজ। হেডের প্রেশার চেক করার জন্য এই গ্যাজটা ব্যবহার করা হয়। তো হেডের প্রেশার যদি বরাবর থাকে তাহলে হেডের কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা এটার এখন হেডের প্রেশার চেক করব। হেডের প্রেশার 150-এর উপরে থাকলে মোটামুটি হেডটা ভালোই বলা চলে। তো চলেন আমরা আগে হেডের প্রেশার গ্যাজটা লাগানোর পর আমরা চেক করি। আর হ্যাঁ, এটার পিছনে একটা রিলিজ ভালভ আছে প্রেশার গ্যাজের, তো রিলিজ ভালভটা দিয়ে প্রেশার রিলিজ করে দিতে হবে আগে। তো আমাদের ক্র্যাঙ্কিং করা শেষ, আমাদের হেডের প্রেশারটা এখন প্রেশার গেজের মধ্যে চলে আসছে। চলেন আমরা প্রেশার গেজটা চেক করি। তো মোটামুটি 168-168-র মতো আছে। তো আমি এখন রিলিজ ভালভ চেপে প্রেশারগুলো রিলিজ করে দিলাম, ইঞ্জিন সুইচ অফ করে প্রেশার গ্যাসটা এখন বের করে নিব। তো মোটামুটি 4টা ইয়াই চেক করা হয়েছে, 4টা সিলিন্ডারের মধ্যেই 168-170 এরকম করে প্রেশার ছিল। তো মোটামুটি হেড এখন বলা চলে হেড ঠিক আছে। তো আমরা প্লাগগুলো একটু দেখি, চলেন। এই যে এই হচ্ছে প্লাগের অবস্থা। প্লাগ যে কয় বছর চেঞ্জ করে না সে নিজেও জানে না। আপনার প্লাগের যে টিপগুলো আছে এগুলো সবগুলা জাস্ট একটু ইয়া করার সাথে সাথে ভেঙে যাচ্ছিল। এই যে দেখেন কার্বন কি পরিমাণ ডিপোজিট হচ্ছে, যেগুলো মানে স্পার্কিং কীভাবে করবে, যখন হিট হয়ে গেছে প্লাগগুলো কাজ করা ছেড়ে দিচ্ছে, যার ফলে মিসিংটা চলে আসছে। একটা প্লাগের অবস্থা ভালো না। এই যে এটার মাথাটা দেখেন, এই যে এটা একদম লেগেই আছে দুইটার মাঝখানে। তো এটা কীভাবে স্পার্ক করবে, কীভাবে গাড়ির ইগনিশনটা ইয়া করবে। ওকে, সো আমরা এখন প্লাগগুলো চেঞ্জ করব। প্লাগ চেঞ্জ করে লাগাই দেখি কী অবস্থা হয়। প্লাগগুলো নতুন প্লাগ লাগানো হয়েছে এবং কয়েলগুলো টাইট দিচ্ছি। এখন মোটামুটি সব কিছু লাগিয়ে দেন স্টার্ট দিলে বোঝা যাবে যে আসলে ইঞ্জিনের কী কন্ডিশন। হ্যাঁ, তো আমরা সব কিছু কাজ কন্টিনিউ করি। প্লাগ লাগাইলাম, কয়েলগুলো লাগাবো, একটু পর ম্যানিফোল্ড লাগাই, দেন হচ্ছে আমরা স্টার্ট দিব। আচ্ছা, এই যে জায়গাটা হচ্ছে ইনটেক ম্যানিফোল্ডের গ্যাস গেটের জায়গা। তো গ্যাস গেট শক্ত হয়ে যাওয়ার কারণে লজিক দিয়ে লাগানো হয়েছে। তো ফার্স্ট অফ হচ্ছে আমরা 2 জায়গায় সিলিকনগুলো পরিষ্কার করবো যাতে হাওয়া না লিক করতে পারে। এই যে এই জায়গায় একটা বয়া আছে। তারপর হচ্ছে এই যে নিসান টিডে বা ভার্সার মধ্যে হচ্ছে থার্মোস্টেট বাল্ব হচ্ছে 2টা থাকে। এই যে এখানে হচ্ছে একটা থার্মোস্টেট বাল্ব, এগুলো আগে ম্যানিফোল্ড লাগায় স্টার্ট দিব। যদি মিসিং টিসিং না থাকে তাহলে বয়া দুটোটা খুলে ফেলবো। এখন আমাদের মেকানিক বড় ভাই কাজ করতেছে। আমি ডায়নামা উল্টা লাগা দিছি বিলে ভাই, ওই ডায়নামো এই ডায়নামা ওয়ারিং উল্টা লাগা দিছে। ও গরম, ইয়ে বলে জ্বলে যাবে ঘর আইলে। ওই টাকা ইয়ে বলে তো আব্বা টিডেও আমি খুলতে খুলতে আমি মুখস্থ গেছি। টিডে বলতো কান দিয়ে পোকা আছে, মুখস্থ করতে মানে আইলে ঠিক আছে। তারা একদিন তুলি হারাবি, ছাড়ে দিবি।
তো এখন থ্রোটল বডিটা ক্লিনিং করতেছি। থ্রোটল বডি ক্লিনার দিয়ে এসিডিল করে একটা থ্রোটল বডি ক্লিনার আছে, ওটা দিয়ে মোটামুটিভাবেই পরিষ্কার হয়। তো যাতে ম্যানিফোল্ড ফলো হয়েছে এই জন্য সুন্দর করে থ্রোটল বডিটাও পরিষ্কার করে দিচ্ছি, যাতে কোনো মানে আরপিএম উপরে নিচে না হয়। এটার মধ্যে অনেক ডাস্ট ছিল, অনেক কার্বন জমা ছিল, তো ওগুলো মোটামুটি এই যে এসিডিল কোডটা দিলে ক্লিয়ার হয়ে যায়। আমার গাড়ি ওভারঅল রেডি, এখন হচ্ছে গাড়ি স্টার্ট দেওয়ার পালা। চলেন গাড়িটা স্টার্ট দেয়, দেখি এটার কন্ডিশন কি, গাড়ি স্টার্ট দেওয়ার পরে মিসিং আছে কিনা। ওকে, তো এই যে গাড়ি একদম মোটামুটি পারফেক্ট কন্ডিশনে আছে, আরপিএম হচ্ছে একদম স্টেবল একের মধ্যেই আছে। তো মোটামুটি এটা ছিল একটা প্রসিজার যে গাড়ির দেখা মাত্রই যে মিসিং করলে হেডে সমস্যা হবে, গাড়ি হিট হয়েছে এই জন্য হেডে সমস্যা হবে, এরকম না। ব্যাপারটা হচ্ছে গাড়ি হিট হয়েছে, প্লাগেও ময়লা ছিল, সবগুলো একসাথে হয়ে গেছে। তো পরে প্লাগ খুলে দেখলাম প্লাগের মধ্যে হিউজ সমস্যা, প্লাগের মধ্যে কার্বন এসে একদম জমাই গেছে। তো কালকে রাতে গাড়িটা মূলত হিট আপ হয়েছিল, হিট আপ হওয়ার ফলে এরপরে মনে হয় প্লাগগুলো কাজ করা বন্ধ করে দিয়েছে। গাড়ি যখন হিট হয়ে গেছে কয়েলে কাজ করা বন্ধ করে দিয়েছে, এটাই হচ্ছে মূল সমস্যা। আমি প্রথমে তো ভাবছিলাম যে এটা গাড়ি হিট হয়ে গেছে, গাড়ি মিসিং করতেছে, মনে হয় হেডের সমস্যা। এই জন্য প্লাগগুলো খুলে প্রেশার দিলাম, এই প্রেশার টেস্ট করলাম, হেডের প্রেশার টেস্ট। প্রেশার সবগুলো 165, 160 এরকম করেছিল। তো এই চারটা সিলিন্ডারের মধ্যে 165, 160, 150 এরকম ছিল। তো হেড বরাবর ছিল। তো পরে প্লাগ চারটা লাগাচ্ছি পুরো, আবার সবগুলো ফিক্স করার পর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এই আর কি, এটা ছিল একটা প্রসিজার যে সব সময় হেডের সমস্যা হয় না, কিছু সময় প্লাগেরও ডিস্টার্ব থাকে। তো এটা হচ্ছে নিসান টিরা গাড়ি, যেটার মিনিফোল্ডের নিচেই প্লাগ থাকে। তো এটার প্লাগ খোলার জন্য মিনিফোল্ড খুলতে হয়েছে, সব কিছু খুলে তারপর প্লাগ টেস্ট করলাম। প্রবলেম তো সলভ হইলো, আর একটা বাকি হচ্ছে হিট আপ হয়েছে। হিট আপের কারণ যত সম্ভব হচ্ছে থার্মোস্টেট জাম হয়ে গেছে। থার্মোস্টেটের এই যে এই পাশেরটা পুরোপুরি লাগাই ফেলছে খুলে। আরেকটা কাজ হচ্ছে এই পাশেরটা, এই পাশের থার্মোস্টেট, এই যে এই জায়গার মধ্যে একটা থার্মোস্টেট আছে। নিসান টিডা বা ভার্সার মধ্যে দুইটা থার্মোস্টেট আছে, একটা হচ্ছে নিচে, একটা হচ্ছে উপরে। অ্যান্ড ফার্স্ট অফ অল যখন গাড়িটা চলে আসছিল তখন আমি খেয়াল করছিলাম যে উপরের এই যে পাইপটা, এটা অনেক গরম হিট হয়ে গেছে। তারপর নিচের পাইপটা হচ্ছে একটু ঠান্ডা ছিল, তুলনাকারে অনেক ঠান্ডা ছিল। তো মোটামুটি প্রথম প্রবলেম সলভ করছি হচ্ছে এই যে এটা মিসিং ছিল, মিসিং শেষ করলাম। এখন দ্বিতীয় হচ্ছে যতটুকু পসিবিলিটিস ফ্যান চলতেছে, পসিবিলিটিস হচ্ছে থার্মোস্টেট জাম হয়ে গেছে, এই জন্য গাড়ি হিট হয়ে গেছে। এটা হচ্ছে উপরের থার্মোস্টেট বাল্বটা, উপরের থার্মোস্টেট বাল্ব খুলতে হলে হাউজিংটা পুরো খুলতে হয়, তারপর হচ্ছে থার্মোস্টেট বাল্বটা পাওয়া যায়। তো টেস্ট করে আসলাম, গাড়ি মোটামুটি পারফেক্ট। এখন কাস্টমার গাড়ি ডেলিভারি দিয়ে দিচ্ছি। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। ইফ ইউ লাভ দিস ভিডিও দেন ডু সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড share this video.